নমস্কার, আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে শিশুদের পুষ্টি নিয়ে আলোচনা করব। নিউট্রিশন অফ চাইল্ড। যখন শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলো, তখন তার পুষ্টির একমাত্র পথ মাতৃদুগ্ধ আপ টু 6 মাস পর্যন্ত। ভূমিষ্ঠ হবার পরই প্রথম যে সে খাবারটা খায়, দ্যাট ইজ কলোস্ট্রাম। সেটাই কিন্তু শিশুর সারা জীবনের ইমিউনিটি তৈরি করতে সাহায্য করে। এবং মায়ের থেকে শিশুর যে কর্ডটা থাকে, সেই কর্ডটা যদি 10 থেকে 15 মিনিট পরে কাটা হয়, বাচ্চার কিন্তু ইমিউনিটি অনেক বেশি থাকে। এবং এই 6 মাস পর্যন্ত বাচ্চার মাকে যদি যত্ন করা যায়, বাচ্চার মায়ের দুধ বাড়বে এবং বাচ্চা ব্রেস্ট ফিডিং করতে পারবে। অন্য কোনো বাইরের দুধ বাচ্চাকে খাওয়ানোর প্রয়োজন হবে না এবং বাচ্চা নিউট্রিশাস খাবার পাবে এবং বাচ্চা সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। তার মানসিক বৌদ্ধিক গঠনও ভালো হবে। যখন 6 মাস হয়ে গেল, তখন তাকে শক্ত খাবার আস্তে আস্তে দিতে হবে। অল্প একটু ভাত, আলু সেদ্ধ, সবজি সেদ্ধ, জল খাওয়ানো প্রয়োজন 6 মাসের পরে। যখন প্রায় 1 বছর বয়স হতে যাচ্ছে, 6 মাসের পর থেকে কিছু কিছু ক্ষেত্রে ফলের রস, মানে দাঁত বেরোনোর পরে 8 মাস 9 মাস থেকে হাতে একটু আপেলের টুকরো দেয়া হলো, অথবা অন্য কোনো কলা একটু চটকে দেয়া হলো, একটু সন্দেশ মুখে দেয়া হলো, বাচ্চা খাবে। এবং যখন সে প্রায় 1 বছর হতে গেল, তখন বাড়িতে যা কিছু হবে একটু একটু করে তাকে খাওয়া ধরাতে হবে, শুধু ঝালটা বাদ দিয়ে। তাহলে কিন্তু একটা সুবিধা হবে, বাচ্চা সব কিছুর সঙ্গে যেমন অভ্যস্ত হবে, বাইরে যেও তার অসুবিধা হবে না। নচেত আমরা যদি তাকে অন্যভাবে ফিডিং দিই, সেক্ষেত্রে কোথাও যেয়ে তার খাবার একটা প্রচণ্ড অসুবিধার ভেতর পড়তে হবে। এবং যখন যেটা প্রয়োজন, সিজনাল ফল, সিজনাল শাকসবজি, মাছ, মাংস, ডিম, দুধ অল্প অল্প করে তাকে ধরাতে হবে। এবং বাড়িতে যা হবে সেটাই যদি তাকে দেয়া হয়, সে কিন্তু তার গ্রোথ, মানে বৃদ্ধি সঠিকভাবে হবে, বাচ্চা সুস্থ থাকবে, তার ইমিউনিটি তৈরি হবে, তার মানসিক গঠনও ভালো হবে। অতএব আমরা কনক্লুশনে আসতে পারি যে যেটা বাড়িতে হবে সেটাই যদি তাকে খাওয়ানো হয় এবং সঠিক মাত্রায় খাওয়ানো হয়, তার সাথে যদি জলও ঠিকভাবে দেয়া হয়, বাচ্চা কিন্তু স্বাভাবিক ছন্দে বাড়বে এবং তার নিউট্রিশনও ঠিক থাকবে। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। হোয়াটসঅ্যাপ দেওয়া লিঙ্কে নিজেদের অ্যাড করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।